বন্ধুরা ডিমটা ফাটিয়ে নিচ্ছি, 4টে ডিম দেবো। এই দেখো, এই আমার 4টে ডিম হয়ে গেল কেক বানানোর জন্য। এর মধ্যে এবার চিনিটা অ্যাড করে নেব। চিনিটা দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। ডিম চিনি প্রায় ফাটানো হয়ে গেছে, দেখে নিন। এবার তেলটা দেব, সাদা তেল দেব। এবার দেখো, সাদা তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যতটা চিনি দিয়েছি ততটা তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আবার মিক্সিং করব। তেল দিয়ে ফাটানো হয়ে গেছে, এখন এর মধ্যে ময়দাটা অ্যাড করে দেবো। পরিমাণ মতো ময়দা পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আমুল দুধের। ময়দার মধ্যে আমুল দুধটাও মিশিয়ে দিলাম। আবার একসঙ্গে এটাকে আবার নাড়াচাড়া করতে। 1 চিমটি এর মধ্যে নুন দিয়ে দিলাম। এবার এটাকে আবার ভালো করে মিক্সিং করে নেব। পরিমাণ সব মিশ্রণের পরে আমার ব্যাটারটা এরকম হয়েছে। এবার এর মধ্যে হালকা একটু জল দিতে হবে, দুধ দিয়ে জল দিয়ে বানিয়ে দিয়ে দেবো। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এর মিশ্রণটা এই যে এরকম ঘন, এরকম হয়েছে, এরকম হবে। আর এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চিমটি। বেকিং সোডা দিয়ে দিলাম অল্প পরিমাণে। এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স অল্প। এইটা আবার 3টে মিশ্রণ একসঙ্গে আবার এটাকে নাড়িয়ে দেবো সব, মানে মিশ্রণ। বন্ধুরা ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার আমি প্রেসার কুকারে তেল দিয়ে দেবো। সাইড দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার আমি সব তেল দিয়ে এটা পুরোপুরি করে দিয়েছি। এবার মানে প্রেসার কুকারের মাপ অনুসারে কাগজটা কেটে নিয়েছি, কেটে ওর মধ্যে দিয়ে দেবো। কাগজটা দিয়ে দিয়েছি নিচে, এবার সাইড দিয়ে দেবো। কাগজ দিয়ে পুরো সেট করা হয়ে গেছে আমার। ব্যাটারটা এবার এর মধ্যে ঢেলে দেবো আস্তে আস্তে করে। এই দেখুন, এবার উপর দিয়ে আমি বাদাম দিয়ে দেবো। ওই দেখো, বাদাম দিয়ে দিলাম উপর দিয়ে। এবার কিশমিশ দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দিলাম উপর দিয়ে। আমার মিশ্রণটা ঢালা হয়ে গেছে। এবার এটাকে আমি সব রেডি। এবার আমি ঢেকে দেবো। প্রেসার কুকারটা ঢেকে দিয়ে বসিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে তাওয়াটা গরম করব, লোহার তাওয়া। গ্যাসটা জ্বলছে, জ্বালিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে তাওয়াটা। এবার আমি প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। এবার এটা মানে গ্যাসটা জিরোতে দেওয়া আছে, জিরো ফ্লেমে। এবার এটা আধ ঘন্টা অবধি থাকবে এরকমভাবেই। বন্ধুরা 30 মিনিট হয়ে গেছে। এবার প্রেসার কুকারটা খুলে চেক করে নেব। এই দেখো আমাদের কেক এবার কত সুন্দর হয়েছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নেব। কাঠিটা একদম এসছে, পরিষ্কার এসছে, লেগে যায়নি। এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। বন্ধুরা আমার কেকটা রেডি হয়ে গেছে। একটা থালায় নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর নরম সফট হয়েছে, সব দিক দিয়ে নরম। কেকটা ফুলেই দেখো ফুলে গেছে, বেশ সুন্দর কালার এসছে।